তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো এই প্রেসার বোর্ডটা সাউন্ড টেস্টিং করে দেখাবো। তো আর একটা প্রেসার বোর্ড তৈরি করে আছে, কিন্তু কাজের চাপে ওটা টেস্টিং করতে পারলাম না, তাই একটাই টেস্টিং করে ভিডিও দিচ্ছি। তো ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো এবি সুইচ দেওয়া আছে। RX Remix Final 40